হোয়াটসঅ্যাপে আমরা অনেকেই বা প্রত্যেকেই অনেক ধরনের গ্রুপের সাথে সংযুক্ত থাকি এবং অফিসিয়াল পারপাসে দেখা যায় যে অনেক গ্রুপের সাথে অফিসিয়াল পড়াশোনা বা বন্ধুবান্ধবের দিক থেকে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী বেশ অনেক গ্রুপের সাথে জড়িত থাকে। সো এই গ্রুপগুলোর ক্ষেত্রে যেটা হয়, গ্রুপে মেসেজ আদান প্রদান করা হয় অনেক বেশি। ফলে আমি ইন্টারেস্টেড না হলেও প্রতিনিয়ত এটার নোটিফিকেশন আসতে থাকে। একটা গ্রুপেই যদি আপনি যুক্ত থাকেন, সেক্ষেত্রে আপনি সারাদিনে অনেক নোটিফিকেশন পাবেন, যেটা হয়তো সবগুলো আপনার খুব প্রয়োজন নেই। আর সেক্ষেত্রে আহ, একাধিক গ্রুপ বা অনেকগুলো গ্রুপে যদি সংযুক্ত থাকি, সেক্ষেত্রে দেখা যাবে যে সারাদিনই কোনো না কোনো নোটিফিকেশন আসছেই। তো এই নোটিফিকেশনের যে বিভ্রাট, এটাতে সবচেয়ে বেশি সমস্যা যেটা হয়, সাপোজ আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কন্টাক্ট অথবা সবচেয়ে বেশি মানে কন্টাক্ট করা হয় যে কন্টাক্টের সাথে, ফ্যামিলি মেম্বাররা বা বাসার লোকজনের সাথে, তাদের যে নোটিফিকেশনটা সেটাও যদি একই রকম রিংটোন দেয়া থাকে, তখন বুঝতে অসুবিধা হয় এটা কি কোনো গ্রুপ থেকে আসা, অথবা অন্য কোনো বন্ধু বান্ধবের আসা, অথবা মানে বাসা থেকে কারো নোটিফিকেশন আসছে। সো আমরা যদি এমন কোনো কন্টাক্ট আমাদের থাকে যে আমরা চাই যে আলাদা করে এই কন্ট্যাক্টের নোটিফিকেশন আমার কাছে যখন আসবে, তখন যেন আমি সাউন্ডটা শুনেই বুঝতে পারি এটা ওই কন্ট্যাক্ট থেকে আসছে, অথবা বাসা থেকে আসছে, অথবা অফিস থেকে আসছে কোনো মেসেজ অথবা নোটিফিকেশন। তো সেই ক্ষেত্রে সেই কন্ট্যাক্টের টোনটাকে আমরা যদি অ্যাসাইন্ড করে রাখতে চাই, আমরা সেটা নিয়ে আলোচনা করব, সেটা কিভাবে করতে হয়। এর জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আমরা বিভিন্ন কন্ট্যাক্ট আছে আমাদের। সাপোজ আমরা এই কন্ট্যাক্টটাকে অ্যাসাইন করব। তো এর জন্য আমাকে এই কন্ট্যাক্টের মানে টোনটাকে অ্যাসাইন করতে হলে কন্ট্যাক্টের ছবির উপরে ক্লিক করতে হবে। তারপর এখানে আই দিয়ে গোল চিহ্ন দেওয়া আছে যে আইকনটা, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে এখানে মেনুর প্রথমেই আছে নোটিফিকেশনস, আমরা নোটিফিকেশনসে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন নোটিফিকেশন টোন এখানে দেওয়া আছে ডিফল্ট নকিয়া মেসেজ 1। এখানে আমরা ডিফল্ট রিংটোনের জায়গায় অন্যান্য সকল কন্ট্যাক্টের জন্য একই রিংটোন দেওয়া আছে, মেসেজ টোন দেওয়া আছে, নোটিফিকেশন আসলেই এই সাউন্ডটা বাজে। সেখানে আমরা এটার বদলে অন্য যে কোনো একটা যদি সিলেক্ট করে ওকে দিয়ে দিই, তাহলেই আমার পার্টিকুলার এই কন্ট্যাক্ট থেকে যখন কোনো মেসেজ আসবে, তখন ওই নোটিফিকেশন টোনটা বাজবে। এবং স্পেসিফিক এই কন্ট্যাক্টের এই আলাদাভাবে অ্যাসাইন্ড করা নোটিফিকেশন টোন থাকায় আমাকে প্রত্যেকটা রিংটোন শুনে অথবা প্রত্যেকটা নোটিফিকেশন টোন শুনে মানে বিচলিত হতে হবে না, অথবা দেখতে হবে না ফোন বের করে যে আসলে মেসেজটা কি ওই নাম্বার থেকে বা নির্দিষ্ট কোনো নাম্বার থেকে আসলো কিনা। নির্দিষ্ট নাম্বারের এসএমএস আসলে নির্দিষ্ট অ্যাসাইন্ড টোনই আমাকে বলে দিবে যে এইটা নির্দিষ্ট কোনো একটা নাম্বার থেকে এসেছে। এবং এইভাবে আমরা আমাদের হোয়াটসঅ্যাপের ব্যবহারটাকে আরো অনেক সহজ করতে পারি। তো আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।